আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদের দেখতেই পাচ্ছেন আমার আম্মা মানে বিরক্ত করে সবসময়, আর সবসময় থাকবো। আর চিরকালে বিদায়। আজকের আকাশ, আগে দেখুন আমাদের গাছ, নারকেল গাছ, তারপরে দেখাবো আকাশ। এই যে দেখুন আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, আকাশটা মেঘলা। সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকেন আমার আজকের ব্লগ, যে আমি সারাদিন কী কাজ করছি, টুকিটাকি যাই করি সেটা ফোনে উঠানোর চেষ্টা করি। তো আপনারা আমার পাশে থাকেন। আজকে রান্না করব পাতাকপি, ফুলকপি, আলু দিয়ে সবজি ভাজি এবং করব ভর্তা, মানে আলু ভর্তা। এর জন্য আমি বসিয়ে দিয়েছি সবজি ভাজির জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে। সেটাকে আমি ভাজবো, ইচ্ছা মতো ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা একটু ব্রাউন কালার না হয়ে যাচ্ছে। তো আজকে বেশি কিছু আর রান্না করব না, কারণ গতকালকের গোস্তের তরকারি, মানে মুরগির গোস্তের তরকারি একটু রয়ে গেছে, সেজন্য তো এটা জাহিদের হয়ে যাবে। আর ওর আব্বু সবজি খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক, তো এক এক করে মশলাগুলি দিয়ে দিয়েছিলাম, মানে সবজি আগে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য মরিচের গুঁড়ো দিইনি, শুধু হলুদ আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তারপর ইচ্ছা মতো আমি এটার সাথে মিক্সড করছি, যেন ভালোভাবে এটা মিক্সড হয়ে যায়। তো মিক্সড একটু করার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন সবজিগুলো চুপসে যায়। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে পরে আমি ফিরে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন একটু হয়ে গেছে, মানে একটু নরম নরম হয়ে গেছে সবজিগুলো। আবার কিছুক্ষণ এটাকে ভাজবো, যতক্ষণ পর্যন্ত এটা সবজিগুলি ব্রাউন কালার না হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো। তো ঢেকে দিব, আর ঢেকে দেওয়ার পর আমার সবজিটা প্রায় ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি চুলা অফ করে দেব। সবজি ভাজি করা তেমন একটা ঝামেলা না, এটা খুবই সহজ সহজ রেসিপি, হচ্ছে সহজ রেসিপি আর হয় না। তো যাই হোক, আমার সবজি ভাজি কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমি সেই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলকপি, পাতাকপির সবজি ভাজি করা শেষ। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, তারপর দেখাচ্ছি, দেখে বলবেন কেমন হয়েছে। তারপর করব আলু ভর্তা, যেহেতু আলুটা সিদ্ধ করে রেখেছি এবং ভর্তাটাও করে ফেলেছি। ভর্তার রেসিপি আমি আগে ভিডিওতে দেওয়া আছে, পিছনের ভিডিওতে। তো রান্না করা শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি। আজকে ছাদে ওর আব্বু গাছে পানি দিয়েছে, আমিও যাইনি। চাটা খেয়ে নিই, নাস্তাটা করে নিই, বিকালের নাস্তা, তারপর এসে আপনাদের সাথে কথা বলি। জাহিদের বার্ষিক পরীক্ষা শেষ, কিন্তু ওকে ড্রয়িং ক্লাস করাই, ড্রয়িংটা চলছে, এটা বন্ধ করেনি, যেহেতু ওখান থেকে বন্ধ দেয়নি। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে থাকছেন, আমার ব্লগ আপনারা দেখছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখন পর্যন্ত আমি ঘরের সম্পূর্ণ কাজকর্ম আমি দেখাতে পারি না, কারণ আমার সম্ভবও হয় না। আমি যতটুকু পারছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। তো সেটা আপনারা ভালো চোখে নেবেন। এইগুলোই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।